আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের ডবল 2.1 যে এমপ্লিফায়ারটির কাজ করেছিলাম, তো ইতিমধ্যে কিন্তু কালকে এমপ্লিফায়ারটির ভিডিও আপনাদেরকে দিয়েছি। তো বেশ কয়েকটা বিভক্ত ভাবে ভিডিওগুলো দেওয়া হয়েছে তো আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। তো এই ভিডিওটা যারা বর্তমানে দেখছেন, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন, নতুন ভাই যারা আছেন, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আপনারা সব সময় ভিডিওটা সাথে সাথে পেয়ে যাবেন। আর যারা কিন্তু আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আপনারা আমাদের ফেসবুক পেজটি একটু ফলো দিয়ে রাখবেন, যাতে আমাদের ভিডিওর সবকিছু আগে আগে পেয়ে যান। তো এই এমপ্লিফায়ারটির কালকে সম্পূর্ণ ভিডিও দেওয়া হয়েছে, বিস্তারিত সবকিছু কিন্তু আমি এই এমপ্লিফায়ারের ভিডিওতে আপনাদেরকে বলে দিয়েছি। তো এমপ্লিফায়ারটি অর্ডার করেছিলেন আমাদের ইন্দ্রজিৎ ভাই, উনি অর্ডার করেছিলেন চাঁদপুর থেকে। তো বিস্তারিত আজকের ভিডিও এই পর্যন্ত। ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা পেয়েছি, আপনারা অনেক সাপোর্ট করেছেন আমাদেরকে। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আবার ফিরে আসব নতুন কোনো ভিডিওতে। এখন আমরা এই এমপ্লিফায়ারটির সাউন্ড টেস্টের ভিডিও দেখব। তো সাউন্ড টেস্টের ভিডিওটি যারা দেখবেন, অবশ্যই কিন্তু আপনারা হেডফোন ব্যবহার করলে ভালো পারফরমেন্স দেখতে পারবেন। তো আমাদের কাছে থাকা যে স্পিকার গুলো আছে, এগুলো দিয়ে আমরা এই এমপ্লিফায়ারটির সাউন্ড টেস্টের ভিডিও দিচ্ছি। চলেন সাউন্ড টেস্টের ভিডিওটি দেখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তো এখন আমি ওই সাইডটা একটু দেখাবো। আমাদের কাছে 12 ইঞ্চি সাবওয়ুফার স্পিকার আছে, কিন্তু বডির কাজটি এখনো শেষ হয় নাই। তো ইনশাল্লাহ পরবর্তীতে আমরা সাবওয়ুফার গুলা দিয়েও আপনাদেরকে টেস্ট করে দেখাবো। এটা একটা হোম অডিও এমপ্লিফায়ার, এটা কোনো প্রফেশনাল এমপ্লিফায়ার না। তো এখন আমি ডাইন সাইডটা দেখাইলাম, এখন আমি একটু বাম সাইডটা আপনাদেরকে দেখাবো। তো আমরা এই যে ডান সাইড থেকে এখন বাম সাইডে একটা সাবওয়ুফারের চ্যানেল এবং একটা স্টুডিও চ্যানেলে লাগিয়েছি। তো এখন আমরা এই সাইডটা একটু আপনাদেরকে প্লে করে দেখাবো। তো আলহামদুলিল্লাহ আমার দ্বারা যতটুকু সম্ভব হয়েছে, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাউন্ড টেস্টের ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। তো আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা বোধ জানাই। আমার জন্য দোয়া করবেন যাতে আমি এই ধরনের আরো ভালো ভালো ভিডিও নিয়ে আরো সুন্দর সুন্দর এমপ্লিফায়ার বা আপনাদের সেবায় সবসময় নিয়োজিত থাকি। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্ত ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।